যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল সেটা আজকে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, আর তারই প্রভাবে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। তবে দীর্ঘস্থায়ী বা অনেক সময় ধরে বৃষ্টি হবে এমনটা পূর্বাভাসে জানায়নি আলিপুর আবহাওয়া অফিস। একটি একটি স্পেলে স্পেলে বৃষ্টি হবে এমনটা জানিয়েছে। তার প্রধান কারণ, এই নিম্নচাপটি তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উড়িষ্যা সংলগ্ন, আর তারই প্রভাবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে উড়িষ্যায়। তবে এই নিম্নচাপের প্রভাবে যে হাওয়া হবে, এই হাওয়ার সঙ্গে যে মেঘ আসবে পশ্চিমবঙ্গে, সেই মেঘের প্রভাবে বৃষ্টি হবে। অর্থাৎ সেটা একভাবে টানা হবে না, একটি একটি স্পেলে স্পেলে বৃষ্টি হবে এমনটা জানানো হয়েছে। সমগ্র দক্ষিণবঙ্গে মাঝারি মানের বৃষ্টিপাত হলে উপকূলীয় জেলাগুলিতে, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায় এখানে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া এবং বীরভূম এখানে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে সারাদিনই বৃষ্টি হবে, আস্তে আস্তে স্পেলে স্পেলে বৃষ্টি হবে এমনটা জানিয়েছে। এর প্রধান কারণ ওই বললাম যে নিম্নচাপটির প্রভাবে যে হাওয়া হবে, হাওয়ার প্রভাব সঙ্গে যে মেঘগুলো আসবে সেই মেঘে এই বৃষ্টিপাত চলবে। আজকে কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গে ফের 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর এই দীর্ঘ বৃষ্টিপাত হওয়ার ফলে অনেকটা অস্বস্তিকর ভ্যাবসা গরম আজকে কম থাকবে। আগামী 6, 7, 8 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে, অর্থাৎ মাঝে মাঝে স্পেলে স্পেলে বৃষ্টিপাত চলবে আগামী 8 তারিখ পর্যন্ত এমনটা আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, এবং বিভিন্ন অনলাইন সিস্টেম থেকে আমরা এটা জানতে পারছি। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গে আজকেও পাহাড়ি 5 জেলাতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টির পূর্বাভাস আজকে নেই। 7 তারিখ থেকে পাহাড়ি 5 জেলাতে আবার ফের বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সমতলের 3 জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদায় আজকে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস আপাতত এই সমতলের 3 জেলাতে নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদায় আজকে সর্বত্র তাপমাত্রা থাকতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা হবে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বৃষ্টিপাত হবে বিক্ষিপ্ত। এক কথায় বলা যায় আজকে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাপমাত্রা দুই বঙ্গেই 1 থেকে 2 ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে কলকাতায় তাপমাত্রা বলেছিলাম যে 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে উত্তরবঙ্গে 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে উড়িষ্যা, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ। এই 3টি রাজ্যের সবচেয়ে বেশি বৃষ্টি, অর্থাৎ কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত হবে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, সিকিম, আসাম, মণিপুর, মেঘালয় এবং সেই সঙ্গে নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এখানেও কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে ত্রিপুরাতেও। অন্যদিকে দক্ষিণের তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, গোয়া এখানেও হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টিপাতের পূর্বাভাস তেমন খুব একটা নেই রাজস্থান, গুজরাট, পাঞ্জাব, দিল্লি এখানে খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। শুধুমাত্র জানিয়েছে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এই কয়েকটি রাজ্যে। অন্যদিকে ঝাড়খণ্ড ও বিহারেও আজকে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশে আজকে কিছুটা বৃষ্টিপাত বাড়লেও এই নিম্নচাপের প্রভাবে যে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের তরফে নেই। শুধুমাত্র কোথাও কোথাও, অর্থাৎ উপকূলীয় জেলাগুলিতে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে এটা জানিয়েছে। সেটা হলো সাতক্ষীরা, কলাপাড়া, চিটাগং, ফটিকচারি উপজেলা, সেই সঙ্গে বরিশাল বিভাগ এবং মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম এই জেলাগুলির কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ঢাকা বিভাগেও আজকে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
পাবনা, বগুড়া, রাজশাহী এখানেও হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। রংপুর, ময়মনসিংহ ও সিলেটে এখানেও মাঝারি মানে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অর্থাৎ সমগ্র বাংলাদেশে আজকে বৃষ্টিপাত হবে, তবে ভারী বৃষ্টির কোথাও পূর্বাভাস নেই। বিক্ষিপ্ত থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে সমগ্র বাংলাদেশে। আগামী 2 থেকে 3 দিন একই রকম আবহাওয়া থাকবে। তাপমাত্রা প্রায় একই রকম থাকবে, খুব একটা পরিবর্তন হবে না। অর্থাৎ 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে সমগ্র বাংলাদেশে তাপমাত্রা থাকবে। অস্বস্তিকর ভ্যাপসা গরম খুব একটা থাকবে না আগামী 1 থেকে 2 দিন, এমনটা পূর্বাভাসে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে এই নিম্নচাপের প্রভাবে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তার প্রধান কারণ এই নিম্নচাপটি উত্তর পশ্চিম উড়িষ্যা সংলগ্ন এরিয়াতে অবস্থান করছে। তার প্রভাবে সমগ্র বাংলাদেশে তেমন কোনো ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। এই ছিল আজকের আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।